আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? রেসিপিস বাই সুইটি চ্যানেলে সবাইকে আবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। নিমকি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এটা অনেকেরই অনেক পছন্দের একটি নাস্তা। আমার তো চায়ের সঙ্গে বেশ ভালো লাগে। এই নিমকিগুলো নোনতা, এগুলো চা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার। তো যারা চিনি পছন্দ করেন না তাদের কাছে আশা করি এই নিমকি রেসিপিটা অনেক ভালো লাগবে। একদম বেকারি স্টাইলে আজকে আপনাদের সাথে নিমকি রেসিপিটা শেয়ার করব। এটা অনেক বেশি মুচমুচে, চাইলে আপনারা বয়ম ভরে এটা 1 মাসও রেখে দিতে পারেন, একদম মুচমুচে থাকবে। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যায় রেসিপিতে। এই নিমকিগুলো মুচমুচে বানানোর জন্য আমি ফার্স্টে নিয়ে নিলাম 1 কাপ আটা, আর নিচ্ছি একটা ডিম। ডিম আর আটা দিয়ে আজকে আমি নিমকিগুলো বানাবো। তো আমি প্রথমে ডিমটা ভেঙে নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1/2 চামচ লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। সামান্য একটু চিনি দিলে নিমকির টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে নিয়ে নিলাম 1 চামচ কালো জিরা। কালো জিরাটাকে আমি হাতে একটু ঘষে তারপরে দিচ্ছি, এতে করে কালো জিরার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। আমি এখানে যে কালো জিরাটা দিছি এটা কিন্তু দোকানে ছোট কৌটোতে বিক্রি করে কালো জিরা। তো আমি সেখান থেকে 1 চামচ কালো জিরা দিয়ে দিলাম, আর এখন সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার কারণে কিন্তু নিমকির টেস্টটা অনেক ভালো আসে, এখানে বেশি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই নিমকিগুলো কিন্তু নোনতাই খেতে মজা। তো আমি এখানে 1 কাপ আটা দিয়ে দিছি। আটাটা দিয়ে এখন আমি হাতের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিমকিতে আপনারা ময়দাটা না দিয়ে আটা দেওয়ার চেষ্টা করবেন। আটা দেওয়ার কারণে কিন্তু নিমকিগুলো অনেক বেশি মুচমুচে হয়। ডিমের সঙ্গে এখন আমি আটাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু এখন একদম ঝুরঝুরে। তো আমি এখন সামান্য একটু পানি দিব। দেখুন এগুলো কতটা ঝুরঝুরে হয়েছে। এখানে এখন বেশি পানি লাগবে না। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। দেখুন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়া লাগবে না। আমি যে অল্প একটু পানি দিছি এটাই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ডোটা এখন রেডি হয়ে আসছে। ডোটা এখন হয়ে গেছে। তো আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি। আর দেখুন ডোটা কতটা নরম হয়েছে। ঠিক এরকম নরমটাই রাখতে হবে। এর চেয়ে বেশি শক্ত করা যাবে না। তো এখন এটাকে আমি 2 ভাগ করে নিচ্ছি। আমি এখানে বড় করে রুটি বেলে নিব। তো তার জন্য আমি এটাকে 2 ভাগ করে নিলাম। দেখুন একটা রুটির জন্য আমি এতটুকু নিয়েছি। এখন এটাকে আমি ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আর উপর থেকে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিলাম। এখন এটাকে আমি বেলে নিব। প্রথমে উপর থেকে একটু হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি বেলে নিব। রুটিটা চেষ্টা করবেন আপনারা যতটুকু পাতলা করা যায়। এটা আমি বড় করে একদম পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটা পাতলা করে বেলার কারণে নিমকিগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো আপনারা এই ছোট, ছোট টিপসগুলো ফলো করে যদি বানান আশা করি আপনাদের নিমকিগুলো আমার মতো একদম মুচমুচে হবে। তো এখন দেখুন রুটিটা আমি একদম পাতলা করে বড় করে বেলে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি রুটিটাকে চিকন, চিকন করে লম্বা, লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন পুরো রুটিটাকে আমি চিকন, চিকন করে লম্বা, লম্বা করে কেটে নিয়েছি। এখন এখান থেকে 1 পিস নিয়ে আমি দেখুন কিভাবে কেটে নিচ্ছি। একটু কোনাকুনি করে ছোট, ছোট টুকরো করে নিচ্ছি। এতে করে নিমকির ডিজাইনটা অনেক সুন্দর হয়। তো একটু কোনাকুনি করে কাটার চেষ্টা করবেন আপনারাও। এখন নিমকিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আপনারা। তো একই রকমভাবে আমি সবগুলো নিমকি এভাবে ছোট, ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন দেখুন আমি এখানে সবগুলো নিমকি কেটে নিচ্ছি। মাত্র একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে কতগুলো নিমকি হয়েছে। তো এখন নিমকিগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সেখানে কিছুটা নিমকি।
তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তো এখন আমি এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আগুনের আঁচটা আমি একটু কমিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু অবশ্যই আগুনের আঁচটা বাড়িয়ে দিতে হবে। তো একটু ফুলে ওঠার পরে কিন্তু আগুনের আঁচটা কমিয়ে দিতে হবে। অল্প আঁচে রেখে নিমকিগুলোকে ভাজলে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে থাকে। আমি কিন্তু আপনাদের সাথে A to Z সব কিছুই শেয়ার করছি। আপনারা একটু ভালো করে খেয়াল করুন। আমার মতো সেম প্রসেসে যদি আপনারা নিমকিগুলো বানান, আপনাদের নিমকিগুলো হবে একদম বেকারির নিমকির মতো। তো এগুলো হয়ে আসছে দেখুন, এখন নিমকিতে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন নিমকিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আপনাদেরকে আমি দুটো নিমকি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, ঠিক বেকারির মতো। আপনারা চাইলে এই নিমকিগুলো বয়াম ভরে রেখে দিতে পারেন। 1 মাস পর্যন্ত নিমকিগুলো একদম মুচমুচে থাকবে। অসম্ভব মজার হয় এই নোনতা নিমকিগুলো খেতে। বিকেলে চায়ের সঙ্গে একদম জমে যায়। আশা করি আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যায়, তাহলে সেটা আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।